करो वीर धीरज स्वामी आगे, दया करो दादा मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया बेरा, काल कर्म के जाल में रही भोगत केरा। जगत जीव भर मत फिरे नित चारो खानी, ज्ञानी जो की मिल रहे सब मन की खानी। भाग जगा मेरा आदि का मेरे सदगुरु आई, राधा स्वामी धाम का मही भेद जनाई। ऊंचा से ऊंचा देश है वह अधर ठिकानी, बिना संत पावे नहीं शुद्ध शब्द निशानी। राधा स्वामी नाम की मही महिम सुनाई, विरह अनुराग जगाय के घर पहुँचु भाई। साध संग कर सार रस मैंने पिया बखाई, प्रेम लगा गुरु चरण में मन शांतन आई। घर पर उठे वे कल रहूं कैसे पिया घर जाई, दर्शन रस नित नित लहूं गहे मन धीरताई। सूरत चढ़े आकाश में कर शब्द विराशा, धाम धाम निरखत चले पावे निज घर वासा। ये आशा मेरे मन बसे रहे चित उदासा, बिना सुनो कृपा करो निज चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जैसे मांगो दाना, प्रेम धार बरखा करो फुल अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, शुकर करूंगा वत रहू नित राधा स्वामी। तुम बिना कोई समरथ नहीं जैसे मांगो दाना, प्रेम धार बरखा करो फुल अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, शुकर करूंगा वत रहूं नित राधा स्वामी। शुकर करूंगा वत रहूं नित राधा स्वामी। बार बार कर जोर कार सविनय करो पुकार, साध संग मही देवनित परम गुरु दातार। कृपा सिंधु समरथ पुरुष आदि अनादि अपार, राधा स्वामी परम पितु मैं तुम सदा आधार। बार बार बल जाओ कर मन हर चरण पार, क्या मुखले मैं गाऊं मेहर करी जस कृपा करो। धन्य धन्य गुरुदेव दया सिंधु पुरन धनी, नित करो तुम सेवा अचल भक्ति महि देव प्रभु। दीनया दीनया नाथ आद्र हाथ मान कर, अब राखो नित सार्थ दीन दयाल कृपा निधि। काम क्रोध मद लोभ सब विधि अवगुण हार में, प्रभु राखो मेरी लाज तुम द्वारे अब मैं करा। राधा स्वामी गुरु समरथ तुम बिन और न दूसरा, अब करो दया पर तक्ष तुम द्वारे विलंब क्यों। दया करो मेरे साईया देहो प्रेम किदार, दुख सुख कछु व्यापे नहीं छूटे सब उद्पार। दया करो मेरे साईया देहो प्रेम किदार, दुख सुख कछु व्यापे नहीं छूटे सब उद्पार। बार बार कर जोर कार सविनय करो पुकार, साधु संग मही देव नित
परम गुरु दादार साधु संघ महि देवनित परम पिता गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परब्रह्म तस्मै श्री गुरवे नमः अखंड मंडलाकारं व्याप्तं येन धरात्रं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः अज्ञानोदयान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुर्मीलितं येन तस्मै श्री गुरवे नमः सावरसंगमं व्याप्तं येन कृष्णं धराचरं तत्परं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः चिद्रूपेण परिव्याप्तं त्रैलोक्यं सचराचरं तत्परं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः नागुरधिकं तत्त्वं नागुरधिकं तव तत्त्वज्ञानात्परं नास्ति तस्मै श्री गुरवे नमः मन्नाथो श्रीजगन्नाथो मद्गुरु श्रीजगद्गुरु मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः गुरुराद्रिनाथेश्वर गुरु परम देवतम गुरु परतरं नास्ति तस्मै श्री गुरवे नमः ब्रह्मानन्दं परम शुभदं केवलं ज्ञानमृतिं दण्डातीतं गगनसदृशं दत्तमशालक्ष्यम् एकं मित्रं गुणवचनं सर्वधीश्वासि भूतं भावादीनां त्रिगुणरहितं सद्गुरुं त्वां नमामि सद्गुरुं त्वां नमामि सद्गुरुं त्वां नमामि পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে পাঠ করছি। অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। অনুতাপ করো কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হবে তখনই পরমপিতা তোমাকে ক্ষমা করবেন, আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তাহলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। যে অনুতপ্ত হয়েও পুনরায়
সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্তরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে। শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, ও আরও অন্তরে অনুতাপ আসার অন্তরায়। প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণই অল্প বিস্তর প্রকাশ পায়। শান্তি, শান্তি, শান্তি। জয় গুরু সকলকে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমীয় বাণী গ্রন্থ শাশ্বতী থেকে বাণী পাঠ করা হচ্ছে। কর্ম অধ্যায়। চাও কিন্তু করবে না কিছু তার জন্য, ফিরে দেখো ধিক্কার পিছু নিয়েছে তোমার। বাণী সংখ্যা 677। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। জয় গুরু সকলকে। বন্দে পুরুষোত্তম। বিতে দিন তেরা ভজন বিনারে, বিতে দিন তেরা ভজন বিনারে, জীবন গবায়া জনম লুটায়া, অগন মনারে জীবন গবায়া জনম লুটায়া, অগন মনারে বিতে দিন তেরা ভজন বিনারে, বিতে দিন তেরা ভজন বিনারে, মন বাবরা রে তু চল কিস নিজ নিকেতন ছো, পরম দয়াল পূরণ পুরুষ জীবন স্বামী প্রিয়তম নিপুধি বনারে, পরম দয়াল পূরণ পুরুষ জীবন স্বামী প্রিয়তম নিপুধি বনারে, বিতে দিন তেরা ভজন বিনারে। कितनी भी नीति की बातें किया नहीं आचरण तो क्या होगा, कहो कितनी भी नीति की बातें किया नहीं आचरण तो क्या होगा, मुख से ही बोल चाहे कितनी भी निकले, मुख से ही बोल चाहे कितनी भी निकले, किया नहीं कर्म जो तो क्या होगा, किया नहीं कर्म जो तो क्या होगा, जैसा करोगे ऐसा बनोगे, जैसा करोगे ऐसा बनोगे, जीवन में वही प्रबल होगा, जीवन में वही प्रबल होगा, मन बावरा रे तू चल किस निज निकेतन छो, परम दयाल पूरण पुरुष जीवन स्वामी प्रियतम उन तुम्हें बनारे। कितनी भी पूथी विद्या ज्ञान हुए न सुकेंद्रिक तो क्या होगा, पर कितनी भी पूथी विद्या ज्ञान हुए न सुकेंद्रिक तो क्या होगा, रंग और ढंग चाहे कितनी भी कर ले, रंग और ढंग चाहे कितनी भी कर ले, हुए न चरित्र बल तो क्या होगा, चरित्र बल तो क्या होगा, जैसा करोगे ऐसा बनोगे, जैसा करोगे ऐसा बनोगे, जीवन में वही प्रबल होगा, जीवन में वही प्रबल होगा, मन बावरा रे
जीवनारे परम दया मरण मूर्छ जीवन स्वामी प्रियतम मुन तो बनारे बीत जो दिन तेरा भजन बिनारे सबके विधाता उद्धाता रख जे तुझे हृदय में क्या होगा जो है सबके विधाता उद्धाता रख जे तुझे हृदय में क्या होगा उन्हें यदि अंतर में नहीं तू समाने उन्हें यदि अंतर में नहीं तू समाने लाख जतन करके क्या होगा क्या होगा जैसा करोगे ऐसा बनोगे जैसा करोगे ऐसा बनोगे जीवन में वही प्रबल होगा जीवन में वही प्रबल होगा मद बाबरा रे तू चल कैसे हो निजे निके শ্রী শ্রী ঠাকুর পরমারাধ্যা জগজ্জনী শ্রী শ্রী বর্মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা প্রধান আচার্যদেব শ্রী শ্রী দাদা পূজনীয় বাবাইদের শিষ্যনে কুটি কুটি প্রণাম। আজকে শ্রীরামপুর অনলাইন সৎসঙ্গে আলোচনার জন্য আমাকে বললেন, তো আলোচনা তিনি তো অনন্ত অসীম, কি বলবো, কোথায় আরম্ভ করব, কোথায় শেষ করব ভেবে কুল পাই না। যাই হোক, তার কর্তা বলতে এটা সাধন ভজনের ব্যাপার, খুবই ইষ্টপ্রণতা এবং সাধন ভজন লাগবেই, তাছাড়া তাকে বর্ণনা করা অত সহজ না। তিনি দয়া করে এই দুনিয়ায় এসেছিলেন যে তিনি বলছেন যে অসীম যখন সসীম হয়ে সীমায়লন স্থান বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। তা আমাদের বৃত্তি প্রবৃত্তি ভেদ করি তাকে বুঝতে গেলে তখন আমি বুঝতে পারবো, কারণ বৃত্তি প্রবৃত্তি নিয়ে তাকে বোঝা যাবে না। ঠাকুর এসে আমাদের যা দিয়ে গেলেন, তিনি বলছেন যা দিলাম আর 10,000 বছর তোমাদের চিন্তা নেই, এই আচার্য পরম্পরা নিয়ে দিয়ে তিনি আসছেন। ঠাকুর ঠাকুরের পরে শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী বরদার পরে পূজ্যপাদ দাদা, তারপরে পূজনীয় বাবাইদা, তারপরে পূজনীয় অবিন্দা, এইভাবে চলবে বংশানুক্রমে, এটা আমাদের চরম সৌভাগ্য। যাই হোক, ঠাকুর এসে এই যুগে আমাদের কী দিছেন, যজন যজন ইষ্টবৃত্তি সস্তনী সদাচার, এটা নিখুঁতভাবে পালন করলে তুই বৃদ্ধির দিকে যাবেই, আত্মোন্নয়ন হবেই। ঠাকুর বলছেন ইষ্টবৃত্তি খুব ভোরে সূর্য উদয়ের আগে এটা নিবেদন করতে হয়। ঠাকুর ইষ্টবৃত্তি সম্পর্কে তো অনেক বলছেন যে ভিক্ষা করো ইষ্টবৃত্তি করলে আর্য ছেলে অযুত তীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। আরও বলছেন বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস নিষ্ঠাভরে ইষ্টবৃত্তি পালিশ কাটবে পাস। আর যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ ইষ্টবৃত্তি আনেই আনেই সবার পরিত্রাণ, এইভাবে অসংখ্য বাণী তিনি দিচ্ছেন যে যজন যাজন ইষ্টবৃত্তি করলে কাটে জমবৃত্তি। এই এইটা হলো মেন জিনিস। আমরা এটা যদি গড়বড় করি, অনেক সময় আমরা দেখি যে একটা লোক ভালো স্বাস্থ্য নেই গুরু ভাই, একটা দুর্ঘটনাতে মারা গেল, কিন্তু আমরা তখন ভাবি যে এই ইষ্টবৃত্তি করা লোক ঠাকুর তো গ্যারেন্টি দিছে। এখানে আমরা যদি গোড়ার দিকে খুঁজে দেখি, দেখবেন যে তার ইষ্টবৃত্তি জমায়নি। এরকম একটা ঘটনা আমার জীবনে আমি জানি, স্বস্তনীয় লোক একটা দুর্ঘটনা হলো, তো সবাই বলছে স্বস্তনীয় লোক ঠাকুরের লোক এইভাবে হলো কেন, তারপরে দেখা গেল তার ইষ্টবৃত্তি স্বস্তনী জমায়নি দেওঘরে। এরকম অসংখ্য ঘটনা আছে,
যাই হোক, ঠাকুরদড়ি চললে তিনি অভয়বাণী দিছেন। শ্রীশ্রী বরদা বলছেন, কেউ যদি 5 মিনিট শুধু নাম ধ্যান করে, অন্য কোনো চিন্তা না করে ঠাকুরের চিন্তা ছাড়া, সে অসাধ্য সাধন করতে পারে, সারা দুনিয়া তার হাতে আসে, সে যা মনে করে তাই হয়, অন্য সকলের মন বুঝতে পারে, কে কি চিন্তা করে বলতে পারে। তাহলে শুধু 5 মিনিট যদি নাম করি তাহলে এত বড় আমাদের মানে শক্তি অর্জন হয়। তাহলে আমরা যদি আধা ঘন্টা 45 মিনিট করি তো অনেক কিছু আমরা তখন আমার আয়ত্তে আনতে পারবো। এই জন্যে আর শ্রীশ্রী বরদা বলছেন প্রত্যেকটা সৎসঙ্গীর সটকর্ম করতে। সটকর্ম কি? যজন যাজন, তারপরে অধ্যয়ন অধ্যাপনা, দান এবং প্রতিগ্রহণ, এইটা হলো 6টা কর্ম। যজন যাজনটা প্রতিনিয়ত আমাদের করতে হবে। আর শ্রীশ্রী বরদা আর একটা কথা বলছেন যে একটা নির্দিষ্ট সময়ে আসন করে বসে নাম করতে হবে। আর দান প্রতিগ্রহণ, আমি দিতে হবে, নিতে কেউ যদি দেয় শ্রদ্ধা ভরে সেটা নেওয়া যাবে। এবং অধ্যয়ন অধ্যাপনা, ঠাকুরকে বুঝতে গেলে আমার কিন্তু অধ্যয়ন লাগবে, অধ্যয়নটা না হলে কিন্তু আমি ঠাকুরকে কিছুই বুঝবো না, তার বই পুস্তক অসংখ্য আছে। এগুলি আমাদের নিত্য কর্ম, আমরা এগুলি করলে আমাদের উন্নতি হবেই, চরম উন্নতি হবেই, এটা ঠাকুর গ্যারেন্টি দিয়ে বলছেন। তো এরপরে ঠাকুর একটা বলছেন 3 জন্মের কথা। একবার ঠাকুরের স্ট্রোক হয়েছিল, অনেকদিন অসুখে ভোগার পর, একটু সুস্থ হওয়ার পর শ্রীশ্রী বরদা কতিপয় ভক্তকে ঠাকুরের কাছে যাওয়ার অনুমতি দিছেন, যে আপনারা গিয়ে ঠাকুরের সাথে গল্প করে বসে গল্প করুন। যেমন আমাদের স্বর্গীয় রবীন্দ্রনাথ রায়দা, স্বর্গীয় প্রিয়নাথ দেবশর্মাদা, চক্রবাণীদা, এরকম কিছু ভক্ত ঠাকুরের ওখানে বসে বিভিন্ন কথাবার্তা বলতেন। তারপরে ঠাকুর বিভিন্ন জন্মবাদের কথা বলতে বলতে ঠাকুর বললেন যে আগের জন্মে 3 জন্মের কথা ঠাকুর বললেন, যে এক জন্মে তিনি কামরূপে গেছেন মণিপুরের দিকে, ওখানে একটা রাজপ্রসাদ, বিশাল রাজপ্রসাদ ছিল, আর লাল মাটি সরু রাস্তা, সেখানে গিয়ে গিয়ে একটা রাজপ্রসাদ পায়। রাজপ্রসাদের সামনে 15-20 বিঘে একটা ফুলের বাগান, ফুলের বাগানের মাঝখানে এক বিশাল গভীর কুয়া, এত ফটফটা জল যে ঠাকুর বলছেন যে ওখানে একটা পয়সা পড়লে উপর থেকে দেখা যেত, এত গভীর কুয়া। তারপরে আরেক জন্মে এক রাজার বাড়িতে জন্মগ্রহণ করছেন, সেই রাজবাড়িতে একটা গম্বুজ ছিল, গম্বুজটা সোনার পাতা দিয়ে পেঁচানো ছিল, ছোটো ছোটো শিশুরা এবং মায়েরা ঠাকুরকে খুব ভালোবাসতেন, কোনো ভালো জিনিস ঠাকুরকে না দিয়ে ওরা খাইত না, এমনকি জীবজন্তুরও তাকে ভালোবাসতেন। আর এক জন্মে বলছেন হিমালয়ের পাদপীঠে তিনি এক গুহায় তিনি ধ্যান ধারণা করতেন, এমন করে 3 জন্মের কথা বলছেন। আর ওখানে হিমালয় পাদপীঠে একটা খুব সাদা ফুল ছিল, লতা গাছের সাদা ফুল, সেটা ঠাকুর বলছে ও ওই পথ ধরে এখনও আমি ওখানে যেতে পারবো। এইভাবে নানা প্রসঙ্গ করছে। তারপরে অনেক গুরুভাই ঠাকুরকে বিভিন্ন কথা আলোচনার মধ্যে ঠাকুর বলছেন যে ঠাকুর আগের জন্মে বিভিন্ন কথা তিনি বলছেন, সাধন ভজন রবীন্দ্র আবার জিজ্ঞাসা করছেন আগে, মানে দেবদেবীর এই যে মূর্তির কথা, এগুলো বিভিন্ন কথা উত্থাপন হয়েছে, ঠাকুর এগুলো প্রশ্ন উত্তর দিছেন, এগুলো অনেক কথা। যাই হোক, আমরা ঠিকঠিকভাবে যদি তার কাজ করি আমাদের উন্নতি হবেই। আর ঠাকুর অভয়বাণী দিছেন যে যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ, বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, নিষ্ঠাভরে ইষ্টভীতি করবে করবি কাটবে পাশ, এমন যত এইরকম অসংখ্য অভয়বাণী দিছেন। যেমন শ্রীকৃষ্ণ বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ভোজ অহংতাং সর্বে পাপে ভ মক্ষস্বামী মা শোচ। এইবার এই যুগে আর কেউ বলতে পারবে না যে তুমি গোহত্যা নরহত্যা স্ত্রী হত্যা ভ্রণ হত্যা যে যাই করিস না কেন, ছুটে আয় আমার মাথায় চাপিয়ে দে, আমি তোদের সব পাপ তাপ ধুয়ে মুছে সাফ করে দেব।
একমাত্র ঠাকুরই বলতে পারেন। শ্রীকৃষ্ণ যেমন ওই যুগে বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ভুজ অহংতাং সর্বে পাপে ভো মোক্ষস্বামী মা শুচ। এটা আমাদের চরম সৌভাগ্য, ঠাকুর স্বয়ং অবতারী, তিনি রূপ নিয়ে আসছেন, তিনি দিন দুনিয়ার মালিক, আর আমাদের সর্ব সমস্যার সমাধান জানি ইষ্ট প্রতিষ্ঠান। আর আমাদের ষটকর্মটা কিন্তু প্রত্যেকজনের করা উচিত। এবং শ্রীশিব বরদা একসময় বলছিলেন যে কেউ যদি নিষ্ঠা সহকারে নাম ধ্যান করে তার কিন্তু অনেক কিছু আয়ত্তে আসে। শ্রী ঠাকুর বলছেন সব কিছু তিনি বলতে পারেন এই যুগে, আর এত বড় গ্যারেন্টি দেওয়া কথা আর কেউ বলতে পারবে না। আমাদের চরম সৌভাগ্য। আজকে আর বেশি বলি না, তো অনেক হয়তো বক্তাও আছে, তা ঠাকুরের দয়ায় আমরা যেন ভালো থাকি, সুখে থাকি, সবাই ভালো থাকি, আর তার যেন কর্ম করবি। আমাদের যাই হোক না কেন, যত বড় হই না কেন, আর ঠাকুর যদি মাথায় না থাকে আমার কিছুই নেই, তাকে মাথায় নিয়ে চললে আমরা সব সমস্যার সমাধান তার কাছে পাবো। শ্রী বরদা দুলেল দাকে বলছেন যে সত্যানুসরণটা সবসময় পড়বি এবং পকেটে নিয়ে ঘুরবি, যে কোনো সমস্যায় পড়লে সত্যানুসরণের যে পৃষ্ঠাটা আগে চোখে পড়বে সেখানেই সমাধান পাবে, তার যে কোনো সমস্যায়। সত্যানুসরণ এমন একটা পুস্তক, দয়াল ঠাকুর তিনি দয়া করে দিয়েছেন এক ভক্তের মানে প্রার্থনায়, এটা আমাদের সবার জন্য এবং যুগ যুগের জন্য তিনি এই দিয়ে গেছেন। যাই হোক, আমরা যে যতটুক করব ততটুক পাব, তার দয়া আমরা সব কিছুই পাই, সবাই পাই, কিন্তু করার উপরে পাওয়াটা, এইটুকু বলে আজকে অনলাইনে যারা উপস্থিত আছেন, যারা শুনতেছেন পরমদয়ালের রাতুল চন্দ্রের, সবারই মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুক, এইটুকু বলে জয় গুরু দিচ্ছি। জয় গুরু। Yeah.
Thank you.
পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নকুল চন্দ্র জি কি জয় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নকুল চন্দ্র জি কি জয় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নকুল চন্দ্র জি কি জয় পরমারাধা জগজ্জননী শ্রী শ্রী বরমা কি পরমারাধা জগজ্জননী শ্রী শ্রী বরমা কি পরমারাধা জগজ্জননী শ্রী শ্রী বরমা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী দাদা কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে আর্য পিতৃ বন্দে আর্য পিতৃ বন্দে মাতৃবর্গ বন্দে মাতৃবর্গ বন্দে অহং কৃষ্টি দৈবতম বন্দে অহং কৃষ্টি দৈবতম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর নকুল চন্দ্র জি কি জয়।